আজকের প্যাকেজগুলো একটু নতুন আঙ্গিকে 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করতে হাইপ তৈরি করা কিছু ক্যাচিং দিয়ে আমাদের দুটো স্পেশাল প্যাকেজ কিন্তু আজকে একদম সর্বনিম্ন থেকে এই পিসিটাতে মোটামুটি একটু ভালো কাজ করা যায়। বাজেটের মধ্যে ফ্রি ফায়ার পাবজি গেমসগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু সত্যি ভালো গেমস খেলা যায়। বর্তমানে আসলে সত্যি এই হাইপ তৈরি করা একটা ক্যাচিং, এটা হচ্ছে যে ভ্যালুট অফ গরিবের বন্ধু। এটা হচ্ছে সিবিএস ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, যেটা অলরেডি আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে। একটা M.2 NVMe স্লট সহ একটা মাদারবোর্ড, খুব একটি স্পেশাল মাদারবোর্ড। সেটা কিন্তু এখানে বিল্ড করা আছে 110 মাদারবোর্ডে হচ্ছে আপনার NVMe স্লট। এই র‍্যামটা কিন্তু একটা কিংস্টনের সাব ব্র্যান্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। ডেল ব্র্যান্ডের আপনার GK100 মডেলের 8GB লাইটিং কিবোর্ড মাউসটা রাখছি। কম্বো প্যাকেজ, সুন্দর অন্য কেসিং গুলো হয় না, এটা কিন্তু দেখতে মানে পিসির ভিতরে কি থাকবে একদম ক্লিয়ার দেখা যাবে, একদম ক্লিয়ার দেখা যাবে। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে, বাট ভিডিওটা খুবই স্পেশাল হবে বিকজ এইরকম ভিডিও কিন্তু খুবই কম করা হয়। আর বরাবরের মতো আজকেও চলে আসছি আমরা ওয়ান স্টপ সলিউশনে, বলতে এই মুহূর্তে আমরা আছি। আসসালামু আলাইকুম রাজু ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের জন্য কি প্যাকেজ রেখেছেন? আজকে দুটো বেসিক প্যাকেজ থাকছে, তবে আজকের প্যাকেজগুলো একটু নতুন আঙ্গিকে। কারণ হচ্ছে অনেকেই কিন্তু দেখবেন যে একটা পিসির প্যাকেজ করে 18-20 হাজার টাকার 22 হাজার টাকার মধ্যে, কিন্তু আসলে আমরা সেই বাজেটের মধ্যেই কিছু স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট রাখছি। একটু ভিন্ন ধাঁচের একটা কনফিগারেশন তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন মনিটর সহ এবং খুবই গর্জিয়াস লুকিং বর্তমান সময়কার হাইপ তৈরি করা কিছু ক্যাচিং দিয়ে আমাদের দুটো স্পেশাল প্যাকেজ কিন্তু আজকে থাকছে। ওকে, তো ভিডিওটা শুরু করার আগে শপের লোকেশনটা বলে দিবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি। ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটির দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়েরই 3য় তলায় 304-305 নম্বর অফিস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তো কন্ট্যাক্ট করতে পারবেন। আপনি তো থাকবেন? জি ইনশাআল্লাহ, অবশ্যই। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম যে প্যাকেজটা থাকছে সেটা খুবই পপুলার একটা প্যাকেজ। যারা একদমই কম বাজেটে আপনার একটা পিসি নিতে চান তারা এই প্যাকেজটাই বেশিরভাগ পছন্দ করে থাকেন। কারণ বাজেটের মধ্যে একদম সর্বনিম্ন থেকে এই পিসিটাতে মোটামুটি একটু ভালো কাজ করা যায়। Core i5-এর 4th জেনারেশন দিয়ে এই প্যাকেজটা আমরা তৈরি করেছি, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেড, এবং এইখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স আছে, যার বদলতে এন্ট্রি লেভেলের কাজগুলো খুবই স্মুথলিভাবে এই প্যাকেজটা দিয়ে হয়ে যায়। এই প্রসেসরটা দিয়ে সুন্দরভাবেই করা যায়। আর যারা একটু বাজেটের মধ্যে ফ্রি ফায়ার পাবজি গেমসগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু সত্যি এই প্রসেসরটা দিয়ে ভালো গেমস খেলা যায়। ঠিক আছে, তো এই প্রসেসরটা আমরা থাকছি এখানে। তবে একটা বিষয় বলে নিই, প্রসেসরটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়। আপনারা যারা পিসি সাথে রিলেটেড আছেন, একটু পরিচিত আছেন, সবাই জানেন 10th জেনারেশনের নিচে কোনো প্রসেসরই আপনার ব্র্যান্ড নিউ হয় না এখন। হ্যাঁ, যার কারণে এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর হয়। এটা দেখার সুবিধার্থে জাস্ট আমরা বক্স করেছি। আর মাদারবোর্ড হিসেবে এখানে রাখছি, দেখতেই পাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 মাদারবোর্ড, যেটা মূলত একটা কোরিয়ান মাদারবোর্ড। অলরেডি ভাই আমরা যদি একটু লুকিংটা দেখাই, আমাদের পিসিতে একটা মাদারবোর্ড কিন্তু দর্শকদের জন্য বিল্ড করে রাখা হয়েছে দেখার জন্য যে বিলটা কেমন দেখায়। জি, সত্যি একটা অসাধারণ গর্জিয়াস লুকিং হয়, যেটা আসলে একটা প্রোডাক্ট বিল্ড করা ছাড়া এর পরিপূর্ণ সৌন্দর্যটুকু আসলে বোঝা যায় না। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য আমরা সেই বিষয়টাই কমপ্লিট করেছি, যেন ওনারা একটা প্যাকেজ নেওয়ার আগে বুঝতে পারেন আসলে প্যাকেজটা কেমন হবে। তো এই মাদারবোর্ডটা আমরা রাখছি। এই মাদারবোর্ড নিয়ে কিন্তু আমাদের অনেক আলোচনা আছে, খুবই ভালো মাদারবোর্ড। অনেকেই আবার ওই যে বললাম না, কোরিয়ান মাদারবোর্ড আর চাইনিজ মাদারবোর্ডের মধ্যে গোলায় ফেলে, কিন্তু এই মাদারবোর্ডটা সত্যি একটা ভালো মাদারবোর্ড। এবং দীর্ঘদিন যাবত, রবিন ভাই আপনি তো জানেন আপনার চ্যানেলে কিন্তু আমরা অসংখ্য ভিডিও আছে এবং দীর্ঘদিন যাবত এই প্রোডাক্টগুলো সেল করে আসছি, খুবই ভালো রেসপন্স কিন্তু আছে। আর মাদারবোর্ডটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, কোনো চিন্তা নেই। আর এটার সাথে কিন্তু যে র্যামটা রাখছি এটা কিন্তু সত্যি একটা অসাধারণ প্রোডাক্ট। কারণ DDR3 8GB র্যাম যেগুলো হয় মার্কেটে বেশিরভাগই কপি, আর এরকম জেনুইন র্যাম আসলে সত্যিকার অর্থে এটা তো ওয়ারেন্টি থাকবেই। হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি। খুব সুন্দর একটা র্যাম, যেটা HyperX-এর ফিউরি DDR3 8GB র্যাম, যেটা হচ্ছে কিংস্টনের একটা সাব ব্র্যান্ড, হিটসিং সহ সত্যি একটা গর্জিয়াস লুকিং র্যাম, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ। এটার সাথে যে স্টোরেজটা রাখছি সেটা কিন্তু ওয়ারিয়র ব্র্যান্ডের আপনার হচ্ছে যে 128GB
জিবি একটা SATA SSD, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। তো সিফিও কুলার ফ্যান হিসেবে আমরা এখানে ব্যবহার করছি HF350 সিফিও কুলার ফ্যানটা, যেটা কিন্তু অলরেডি বিল্ডে আছে, বড় হিটসিং সহ একটা সিফিও কুলার ফ্যান। RGB লাইট জ্বলবে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং স্ক্রু সিস্টেম, বিগ হিটসিং, খুব সুন্দর টেম্পারেচারটা ধরে রাখার জন্য এই সিফিও কুলার ফ্যানটার বাজেটে এটার বিকল্প কোনোটাই নাই। এই প্রসেসরগুলো ঠান্ডা রাখার জন্য তো একদম ওকে, বাজেটের ভিতরে, ভালোর তো শেষ নেই। হ্যাঁ, ভালোর শেষ নেই, তবে এটা বাজেটে বেস্ট। জি, আর আপনারা তো প্রচুর বিল্ডে দিয়ে থাকেন। জি, এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি OVO ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আমি দীর্ঘদিন যাবতই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করে অনেক আসছি। বিল্ডে শয়ে বিল্ডে গেছে। হ্যাঁ, এবং সত্যি ভালো পারফরমেন্স, 2 বছরের ওয়ারেন্টি থাকবে, একটা ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু সত্যি একটা ভালো পাওয়ার সাপ্লাই। আর এটার সাথে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা রাখছি সেই ZL এর GK 100 মডেলের বাজেটের ভিতরে কম্বো সেট, কিবোর্ড প্লাস মাউস RGB লাইটিং সহ। জি, খুব সুন্দর একটা গর্জিয়াস লুকিং হয়। আর ক্যাসিং হিসেবে তো ভাইয়া দেখতেই পাচ্ছেন, আপনার ভিউয়ার্সরা দেখতে জি, বর্তমানে আসলে সত্যি এই হাইপ তৈরিকার একটা ক্যাসিং। এটা হচ্ছে যে ভ্যালুটফ, গরিবের বন্ধু, এই ভ্যালুটফের V300 মডেলের V300W হোয়াইট কালারের ক্যাসিংটা। এই ক্যাসিংটা কিন্তু আমরা এই প্যাকেজের আওতায় রাখছি। ক্যাসিংটা কিন্তু সত্যি একটা গর্জিয়াস লুকিং, এবং চারিদিকে ম্যাশ, এটার সামনে উপরে, তারপরে হচ্ছে ব্যাক সাইডে যে প্যানেলটা আছে সে জায়গায় ম্যাশ, এবং সাইডে টেম্পার গ্লাস সহ, এবং 8GB 3টা লাইটিং ফ্যানও আছে। এটা এয়ার ফ্লো নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটার কিন্তু ব্ল্যাক ভার্সন আছে। হ্যাঁ, ব্ল্যাক ভার্সনও আছে। কেউ যদি কালো নিতে চান তারা কিন্তু কালো নিতে পারবেন। এটা গর্জিয়াস একটা কেসিং বাজেটের ভিতরে। যদি কেউ এইভাবে সিঙ্গেল কেসটা নিতে চায়, কত পড়বে? 3000-3500 টাকার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমাদের এই কেসিংটা থাকছে এই প্যাকেজের আওতায়। আর মনিটর হিসেবে ভাইয়া দেখতেই পাচ্ছেন, CBS ব্র্যান্ডের কিন্তু একটা মনিটর রাখছি, যেটা কিন্তু হ্যাঁ ওই মনিটরটাই। আর মনিটরটার ব্র্যান্ড হচ্ছে এটা, প্যাকেট হচ্ছে এটা হচ্ছে CBS ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, যেটা অলরেডি আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে। মনিটর প্যাকেজের সঙ্গে থাকবে। জি, এই 19 ইঞ্চি মনিটরটা, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ একটা সত্যি গর্জিয়াস লুকিং মনিটর। এবং এই মনিটরটার কিন্তু অন্যান্য আমাদের যেসব ব্র্যান্ডগুলো আছে তার চাইতে এটার লুকিংটা কিন্তু একটু গর্জিয়াস। এটার পেছনের যে ব্যাক প্যানেলটা আছে খুব সুন্দর একটা গেমিং লুকিং আছে। আর মনিটরটা কিন্তু 19 ইঞ্চি 1 বছর ওয়ারেন্টি সহ খুব ভালো একটা প্রোডাক্ট এই প্রাইজের ভিতরে। তো ফুল প্যাকেজের প্রাইসটা কত ভাইয়া? এই টোটাল প্যাকেজটার প্রাইস থাকছে একটা স্পেশাল প্রাইস ভাইয়া, একদম ফিক্সড একটা স্পেশাল প্রাইস, মাত্র 18,000 টাকায়। আপনি শিওর? হ্যাঁ, অবশ্যই, মনিটর সহ আমরা এই প্রাইসটাতে দিচ্ছি। সত্যি একটা গর্জিয়াস একটা প্যাকেজ। আপনি বলেন যে এই প্রাইসটা কতদিন থাকবে? এটা থাকবে মোটামুটি আমাদের যতদিন আমরা মার্কেটের সাথে সামঞ্জস্য করে প্রাইসটা রাখতে পারি, ততদিনই আমাদের চেষ্টা থাকবে। 18,000 টাকার প্যাকেজ দিয়ে কি ধরনের কাজ করা যাবে, প্লাস কেউ যদি চায় যে একটু গেমস খেলবে, কি ধরনের গেমস খেলা যাবে? এটা দিয়ে আসলে এন্ট্রি লেভেলের সমস্ত কাজগুলোই হবে। যেমন কি অনেকেই আমরা যারা এখন কাজ শিখতে চান, যে আমরা কিছু গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখবো, বেসিক কাজ শিখবো, আসলে ওইভাবে আসলে বাজেটটা হয়ে উঠছে না, একটা কোনোরকম পিসি দরকার, এটা দিয়ে কিন্তু অনায়াসেই হয়ে যাবে। এবং যারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চান, অনায়াসেই কিন্তু এই প্যাকেজটা দিয়ে খেলা যায়। আমরা দীর্ঘদিন যাবতই দিচ্ছি, সত্যি এটার পারফরমেন্স ভালো। আর যারা ফ্রিল্যান্সার আছেন, আউটসোর্সিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য একদম সুন্দর একটা প্যাকেজ হয়। এবং এটার সাথে আপনি যে কোনো কাজই করতে পারবেন এটা দিয়ে। তারপর থাকবে একটা বাজেটে একটা জাতীয় প্যাকেজ বলা যায়, এটা সবার মুখে মুখে i5 6 জেনারেশন। আসলে বাজেটে জাতীয় প্যাকেজ এই কারণে বলছি, যারা একটু কম দামের মধ্যে পিসি চান এবং আপডেট ভালো কাজ করার জন্য, হ্যাঁ, তাদের জন্য আসলে এটা সত্যি একটা অসাধারণ চয়েস। এবং এটা প্রচুর বিক্রিও হয় এর পারফরমেন্সের কারণে। Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, এটাও ট্রে প্রসেসর। আমরা দেখার সুবিধার্থে শুধু বক্স করেছি 4 কোর 4 থ্রেড, এবং এখানে ইন্টেলের USD 530 মডেলের গ্রাফিক্সটা আছে, যার বদৌলতে এন্ট্রি লেভেলের কাজ আপনি ভালোভাবেই করতে পারবেন। ভবিষ্যতে যখন আপনি প্রফেশনাল লেভেলে যাবেন, তখন একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে আপনি প্রফেশনাল কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই প্রসেসরটা দিয়ে আমাদের এই পিসিটা বিল্ড থাকছে। এখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুসের প্রাইম সিরিজের একটা H110 মাদারবোর্ড, যেটা কিন্তু একটা M.2 NVMe স্লট সহ একটা মাদারবোর্ড, খুব একটি স্পেশাল মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে বিল্ড করা আছে 110 মাদারবোর্ডে হচ্ছে আপনার NVMe স্লট। এটা আসলে আমাদের একটা ভালো কোয়ান্টিটি আসছে, এবং হচ্ছে যে এই মাদারবোর্ডটা কিন্তু আসলে মূলত একটা কোরিয়ান সোর্সের মাদারবোর্ড। এই ব্র্যান্ডের মাদারবোর্ড কিন্তু H110 মাদারবোর্ড আরও আসছে, কিন্তু এই মডেলটা আসে নাই। এটা হচ্ছে H110M C2 মডেলের। এই মডেলের মাদারবোর্ডটা আমাদের দেশে কখনোই সেল করেনি। তবে এখন আসুসের 660 যে মাদারবোর্ডগুলো আসছে, সেটা কিন্তু এই সেম পিসিবি, মানে গ্রিন কালারের পিসিবি দিয়ে আসছে। দেখতে এরকম, হ্যাঁ, দেখতে সেমই। তো এটা আসলে মোটামুটি মূলত কোরিয়ান একটা ভার্সন। এটা কিন্তু সত্যি একটা অসাধারণ মাদারবোর্ড। আমাদের কাছে একটা স্টক আছে, বাল্ক কোয়ান্টিটি আছে। আপনার
আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু র্যাম হিসেবে রাখছি সেই হাইফারেক্সের ফিউরি, যেটা DDR4 এর 8GB। এই র্যামটা কিন্তু একটা কিংস্টনের সাব ব্র্যান্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ সত্যি একটা অসাধারণ র্যাম আমাদের এই প্যাকেজে। আর এখানে কিন্তু যে একটু আগে বলছিলাম যে NVMe রাখছি আমরা, সেটা হচ্ছে কিংস প্যাকের 128GB M.2 NVMe SSD, যেটা কিন্তু বর্তমান মার্কেটে সত্যি একটা হাইপ তৈরি করা প্রোডাক্ট। কারণ এই কিংস প্যাকটা আপনার প্রচুর সেল হচ্ছে, কারণ এর বাজেট এবং হচ্ছে যে এর পারফরমেন্স দুটো মিলিয়ে সত্যি একটা অসাধারণ প্রোডাক্ট। ওয়ারেন্টি থাকছে কিন্তু 3 বছর, ওয়ারেন্টিও ভালো পাওয়া যায়, এটা ভালো ওয়ারেন্টি পাওয়া যায়। এবং হচ্ছে এইখানে এই পিসিটাকে আপনার CPU টেম্পারেচার ধরে রাখার জন্য এই সেট 350 আমরা এই প্যাকেজের আওতায় রাখছি। দেখতেই পাচ্ছেন এটা রানিং আছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, তবে এখানে কিন্তু ভিডিওর কারণে, প্রসেসিং এর কারণে এটা স্লো দেখা যাচ্ছে, বাট এটার RPM কিন্তু অনেক বেশি জোরে স্পিডে ঘোরে, বাট ভিডিওর জন্য একটু স্লো দেখা যায়। জি জি। তো এই সিপিও কুলার ফ্যানটা দিয়ে আমাদের এই প্যাকেজটা থাকছে। আর এটার সাথেও কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই রাখছি সেই অভো ব্র্যান্ডের, যেটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা এই প্যাকেজের আওতায় থাকছে। আর এখানেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে সেই জেডেল ব্র্যান্ডের আপনার GK100 মডেলের 8GB লাইটিং কিবোর্ড মাউসটা রাখছি, কম্বো প্যাকেজ, খুব সুন্দর একটা বাজেটের সেরা একটা প্যাকেজ। আর এটার সাথে কিন্তু ক্যাসিং হিসেবে ভাইয়া দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু আপনার গ্লাস বলা যায়। হ্যাঁ, সামনে সাইডে, দুই সাইডে আপনার হচ্ছে গ্লাস এবং 8GB লাইটিং সহ 3টা ফ্যান, খুব সুন্দর এয়ার ফ্লো তৈরি হয়। এবং এই ক্যাসিংটা কিন্তু ভ্যালুটফের V900W মডেলের ক্যাসিং, এবং এটার কিন্তু ভাইয়া ব্ল্যাক ভ্যারিয়েন্টও আছে, কেউ যদি ব্ল্যাক নিতে চায় তারাও নিতে পারবে, খুব সুন্দর। আর এই ক্যাসিংটা আসলে সত্যি বর্তমান মার্কেটে একটা হাইপ তৈরি করা ক্যাসিং। আর এই ক্যাসিংটা মূলত একটু অন্যান্য ক্যাসিং এর চাইতে একদম একটু ডিফারেন্ট, গ্লাসটা এতটা ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার। আর এটা কিন্তু মাঝখানে এই জায়গাটায় আপনার একদম গ্লাস, আর অন্যান্য যে ক্যাসিংগুলো আছে সেটা কিন্তু এখানে একটা ফ্রেম থাকে, যার কারণে এটার মতো অতটা সুন্দর অন্য ক্যাসিংগুলো হয় না। এটা কিন্তু দেখতে মানে পিসির ভিতরে কি থাকবে একদম ক্লিয়ার দেখা যাবে, সত্যি একটা সুন্দর গুড লুকিং একটা ক্যাসিং। কেউ চাইলে ব্ল্যাকটাও নিতে পারে, প্লাস কারো যদি হোয়াইট পছন্দ হয় উনিও নিতে পারবেন। প্রাইস তো কম বেশি না, প্রাইস সেম প্রাইস ইনশাআল্লাহ, এই প্রাইসে আমরা দিব। আর এটার সাথে কিন্তু মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে রাখছি, সেটা কিন্তু সেই CBS ব্র্যান্ডেরই 19 ইঞ্চি মনিটরটা, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ সত্যি একটা ভালো প্রোডাক্ট, মানে বাজেটের ভিতরে বেস্ট মনিটর। বাজেটের ভিতরে বেস্ট মনিটর। এই মনিটরটা আমরা এই প্যাকেজের আওতায় রাখছি। তো টোটালি এই Core i5 এর 6th জেনারেশন প্রসেসরটা দিয়ে আজকে আমাদের এই দ্বিতীয় প্যাকেজটা এবং গর্জিয়াস একটা বিল্ড, এই পিসিটা থাকছে মাত্র 22,000 টাকায়। আমি তো ভেবেছিলাম 25-26 এরকম হবে, বাট 22,000 টাকা। জি, অনেকে কিন্তু 6th জেনারেশন প্যাকেজ অনলি প্যাকেজ করে আপনার 20,000 টাকা, 20,500 টাকা, সেই জায়গায় 22,000 টাকায় মনিটর সহ একদম ফুল কমপ্লিট সেট, ভালো কম্পোনেন্ট কিন্তু। হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই। আমি সবসময় ভাইয়া চেষ্টা করি যে 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করতে, দীর্ঘদিন যাবতই যেমনটা আপনি দেখছেন, এবং আপনার এই চ্যানেলে কিন্তু আমার সেই ভিডিওগুলো আছে, জি। তো সেই পিসিগুলো নিয়ে কিন্তু সেরকম অনেকগুলো ভিডিও দেখে অনেকেই কিন্তু পিসি নিয়ে ব্যবহার করছেন, এবং অলরেডি আপনি দেখেছেন যে অনেকে কিন্তু বারবারও নিয়েছে আমাদের কাছ থেকে। তো ইনশাআল্লাহ সেই প্রোডাক্টগুলো ভালো হয়েছে, বিদায় আসছে, এবং আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে চাই যেন আরো ভালো প্রোডাক্টগুলো আপনার ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে নিক। যারা আমাদের ভিডিও দেখে বলে যে আমরা প্যাকেজগুলো নিতে চাই, কিভাবে নিতে পারি, তাদের জন্য আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি ভাইয়া? আমাদের দুটো ডেলিভারি সিস্টেম আছে। প্রথমটা হচ্ছে যে আপনারা যদি চান তাহলে হচ্ছে যে আমাদের শপ এসে ভিজিট করে নিতে পারেন। আর বর্তমান সময় তো ভাই আপনি জানেন যে যেহেতু একটু হরতাল অবরোধ, যে হোম ডেলিভারি সিস্টেম, যদি ঢাকার ভিতরে থেকে কেউ নিতে চান মাত্র 24 ঘন্টার ভিতরে আপনারা হচ্ছে যে প্রোডাক্টটা ডেলিভারি পাবেন। এবং হচ্ছে যারা ঢাকার বাহিরে মানে জেলার থানা পর্যায়ে থেকে নিতে চান, তারা কিন্তু মাত্র 3 দিনের ভিতরে মানে 72 ঘন্টার ভিতরে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন। এবং হচ্ছে মাত্র 2,000 টাকা আপনারা আমাদেরকে বিকাশে কনফার্মেশন মানি পাঠালে আমরা এই পিসিগুলো একদম অ্যাসেম্বলিং করে রেডি করে উইন্ডোজ সেটআপ করে সমস্ত সফটওয়্যারগুলো ইনস্টল করে একদম রেডি করে আপনাদের কাছে পাঠাবো। আপনারা নেবেন আর চালাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে আপনারা প্রোডাক্টটা বুঝে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি। নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলিটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটা। এই গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটির দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর 3য় তলায় 304, 305 নম্বর অফিস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু চাইলে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনাদের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে চাইতে পারেন। আর এখানে আমরা ডিটেলস দিয়ে বিষয়গুলো আমাদের কাছে এখানে শেয়ার করতে পারেন। যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে অথবা রেফারেন্স করবে, অবশ্যই তো ভালো সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। সার্ভিসটা অবশ্যই ভালো হবে বরাবরের মতো, এবং আমরা সবচেয়ে বেটার সার্ভিস দিব সেই কমিটমেন্ট রাখছি ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, তো শীঘ্রই তো আরেকটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। জি ইনশাআল্লাহ, অবশ্যই। আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম।